আটকান আটকান প্লে সহজে ইউজ করা যাবে। এই যে এখানে সব ফিচার দেওয়া আছে। হ্যাঁ, প্লাগ এন্ড প্লে, যে এটা দিয়ে মানে এটা হচ্ছে রিসিভার, এটা আপনার রিসিভার, এটা সব ফোনে ইউজ করা যায়। হ্যাঁ, এটাতে বাটন ফোন অথবা টাচ ফোনে যে হেডফোনের আছে, এটা হেডফোনের জ্যাক আছে। এটা হলো অ্যাপলের অ্যাপলের দিয়ে অ্যাপলের পোর্ট, অ্যাপলের পোর্ট, আর এটা হলো টাইপ সি। কম্পিউটারে এটা ইউজ করা যায়। একটা কুল একটা ফিচার সাথে যে এটা হলো হেডফোন জ্যাক আছে, কথা বলার সময় এখানে হেডফোন লাগায় শোনা যায়। মানে লাইভ, হ্যাঁ, লাইভ স্ট্রিমিং এর জন্য এটা শোনা যায়, লাইভ স্ট্রিমিং এর জন্য। আর এটা হলো চার্জ। হ্যাঁ, এটা চার্জার। এটার সাথে যেটা 20 মিটার দূর থেকে এটা করা যাবে। হ্যাঁ, চালানো যাবে। হ্যাঁ, 20 মিটার দূর থেকে রেকর্ড করা যাবে, এটা পাবে। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে নয়েজ রিডাকশন, তারপরে হচ্ছে ক্লিয়ার সাউন্ড আসবে, তারপর হচ্ছে হাইলি সেনসিটিভ, দূর থেকেও জিনিসটা রেকর্ড হবে, মোটামুটি 1-2 হাত দূর থেকে কথা বলে এটা ক্যাপচার করবে। তারপরে হচ্ছে ওয়াইডলি কম্প্যাটেবল, লং লাস্টিং, ঠিক আছে। এটা হলো রিসিভার। হ্যাঁ, এটা হলো রিসিভার। এটা পাওয়ার বাটন, এখানে দিলে অন হয়, এটা লাফালাফি করবে কানেক্ট না হওয়া পর্যন্ত। এটা যখন দিলাম, এটার সাথে কানেক্ট হওয়ার পরেই লাফালাফি থেমে যাবে। হ্যাঁ, আলোটা স্টেবল হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়া এই বাতি, এখানে কি বলে এটারে, এটা হচ্ছে আপনার ইন্ডিকেশন দেওয়া। হ্যাঁ, ইন্ডিকেশন। হ্যাঁ, এটা হলো ব্যাটারি চার্জের ইন্ডিকেশন। হ্যাঁ, আর এটা হচ্ছে নয়েজ রিডাকশন অবস্থায় যে রেকর্ড হয় ওটার ইন্ডিকেশন। এটা হলো ইকোর ইন্ডিকেশন, ইকো মোডে রেকর্ড করলে এটা হবে। এই 3টা রেকর্ড করার অপশন আছে, আমরা চেক করব, সাউন্ড কোয়ালিটি চেক করব, আমরা সাউন্ড কোয়ালিটি চেক করে দেব, চিন্তা নাই। হ্যাঁ, আর এখানে যে দুইটা করে বাটন আছে, ভলিউম আপ এন্ড ডাউন। হ্যাঁ, ঠিক আছে, বুঝছি। সাউন্ড কোয়ালিটি এখন চেক করেন। আচ্ছা, আমি কোডটা অ্যাড করে দিই। হ্যাঁ, অ্যাড করেন। এই যে এখন ফোনে ঢুকে দিলাম, কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, না এটা কোনো কিছু লাগে না, ই করলে হয়ে যায়। তো এই যে এটা দিয়ে, হ্যাঁ, এই যে এখন আমি একটা রিসিভার দিয়ে, হ্যাঁ হ্যাঁ, রিসিভার দিয়ে কথা বলতেছি। তো এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা রিসিভারের, আর আরেকটা রিসিভার আমি আরেকটা অফ করা আছে না, আরেকটা আপনি নেন। মানে এটা অটোমেটিক। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দুইজন রিভিউ টাইপের কথাবার্তা বলা যায়, দুইজন আপনার ইন্টারভিউ করতে পারবে, আবার পডকাস্ট অনেকে করে, রিলেটেড। হ্যাঁ, পডকাস্ট রিলেটেড ভিডিও করতে পারবে। তো ওয়্যারলেসলি খুব ভালো মাইক্রোফোন, আপনারা চাইলে ভিডিও কোয়ালিটি দেখে, মানে ভিডিওতে যদি আপনাদের পছন্দ হয় তাহলে নিতে পারেন। এখানে যে মুড চেঞ্জ করার অপশন আছে, এই যে একটা পাওয়ার বাটনে একটা টিপ দিলে আরেকটা মোডে চলে যাবে, ওটাতে বলেন না, এটা চলে। এখন আমরা দ্বিতীয় মোডে আছি, এই মোডে রেকর্ড হচ্ছে, আপনারা শুনতেই পাচ্ছেন ভয়েস কোয়ালিটি কেমন। এখন আমরা 3 নাম্বার মোডে চাপ দেব। এটা হচ্ছে 3 নাম্বার মোড। এখন এই মোডের রেকর্ড কেমন হয় এটা আপনারা শুনতে পাচ্ছেন। এখন আমরা 1 নাম্বার মোডে চলে যাব। এটা হলো 1 নাম্বার মোড। 1 নাম্বার মোডে কেমন কোয়ালিটি হচ্ছে আপনারা শুনতে পাচ্ছেন।